You are most welcome to my channel Grammar School 26. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি খুব সহজ ভাষা ব্যবহার করে এবং ছোট ছোট বাক্যে প্রাইস হাইক বা প্রাইস স্পাইরালের উপর প্যারাগ্রাফ লিখে দেখাবো। তো নো মোর টকিং, লেটস স্টার্ট। এই প্যারাগ্রাফটা বিভিন্ন নামে আসতে পারে, যেমন প্রাইস হাইক, প্রাইস স্পাইরাল বা প্রাইস রাইস। প্রাইস হাইক means the rise of price of the daily necessary things. প্রাইস হাইক বলতে বোঝায় নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধিকে। It is a serious bane on the economy of Bangladesh at present. বর্তমানে এটি বাংলাদেশের অর্থনীতিতে একটি মারাত্মক অভিশাপ। The vast majority of the consumers are badly affected by it. ভোক্তাদের একটি বড় অংশ এর দ্বারা আক্রান্ত হচ্ছে। There are different reasons for price hike. দ্রব্যমূল্য বৃদ্ধির অনেক কারণ রয়েছে। Political unrest, syndicate group, less production, lack of proper distribution, increase of demand, bad transport, middlemen, etc. are responsible for price hike. রাজনৈতিক অস্থিরতা, সিন্ডিকেট গ্রুপ, কম উৎপাদন, সমবন্টনের অভাব, চাহিদা বৃদ্ধি, মন্দ পরিবহন ব্যবস্থা এবং মধ্যস্বত্বভোগী দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য দায়ী। ইলিগাল হোর্ডিং অফ গুডস ইজ অ্যানাদার গ্রেট কজ অফ ইট। অবৈধ পণ্য মজুত আরেকটি বড় কারণ। প্রাইস হাইক ব্রিংস অ্যাবাউট এ লট অফ হার্ডশিপস অ্যান্ড সাফারিংস ফর অল ক্লাসেস অফ পিপল। দ্রব্যমূল্য বৃদ্ধি সকল শ্রেণীর মানুষের জন্য অনেক দুঃখ কষ্ট বয়ে আনে। বাট পোর পিপল সাফার মোর। কিন্তু গরিব জনগণ বেশি কষ্ট পায়। দে ফাইন্ড ইট ডিফিকাল্ট টু মেক দেয়ার বোথ এন্ডস মিট। তাদের আয় অনুযায়ী জীবন নির্বাহ করা কঠিন হয়ে পড়ে। ইট গোজ বিয়ন্ড দেয়ার বাইং ক্যাপাসিটি। ইহা তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। অন দ্য আদার হ্যান্ড, দ্য মিডল মেন, দ্য সেলার্স অ্যান্ড সিন্ডিকেট গ্রুপস আর বেনিফিটেড বাই প্রাইস হাইক। পক্ষান্তরে মধ্যস্বত্বভোগী, বিক্রেতা এবং সিন্ডিকেট গ্রুপ প্রাইস হাইকের দ্বারা উপকৃত হয় বা লাভবান হয়। ইট হেল্পস টু ক্রিয়েট ব্ল্যাক মানি ইন দ্য সোসাইটি। ইহা সমাজে কালো টাকার সৃষ্টি করে। ইট স্পয়েলস দ্য প্রোগ্রেস অফ দ্য কান্ট্রি। ইহা দেশের অগ্রগতি নস্যাৎ করে। ইট ডিস্ট্রয়েস দ্য স্ট্যাবিলিটি অ্যান্ড ইকোনমিক গ্রোথ। ইহা স্থিতিশীলতা ও অর্থনৈতিক প্রবৃদ্ধি ধ্বংস করে বা নষ্ট করে। ইট স্ট্যান্ডস অ্যাজ এ গ্রেট ইম্পেডিমেন্ট অফ আওয়ার ডেভেলপমেন্ট। ইহা আমাদের উন্নয়নের পথে একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। It also creates widespread corruption and moral destruction. ইহা ব্যাপক দুর্নীতি এবং নৈতিক অবক্ষয় সৃষ্টি করে। The sooner the price hike can be controlled, the better to continue our national development. যত তাড়াতাড়ি দ্রব্যমূল্য বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করা যাবে, আমাদের জাতীয় উন্নয়নকে সচল রাখার জন্য ততই মঙ্গল। এবারের বাংলা ভার্সন দেখো। দ্রব্যমূল্য বৃদ্ধি মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি। এটি বর্তমানে বাংলাদেশের অর্থনীতিতে একটি মারাত্মক অভিশাপ। ভোক্তাদের একটি বিশাল অংশ এতে মারাত্মকভাবে আক্রান্ত হচ্ছে। দ্রব্যমূল্য বৃদ্ধির বিভিন্ন কারণ রয়েছে। রাজনৈতিক অস্থিরতা, সিন্ডিকেট গ্রুপ, কম উৎপাদন, সঠিক বন্টনের অভাব, চাহিদা বৃদ্ধি, খারাপ পরিবহন, মধ্যস্বত্বভোগীরা দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য দায়ী। অবৈধ পণ্য মজুত এর আরেকটি কারণ। দ্রব্যমূল্য বৃদ্ধি সব শ্রেণীর মানুষের জন্য অনেক দুঃখ দুর্দশা বয়ে আনে। তবে গরিব মানুষ বেশি কষ্ট পায়। তাদের আয় অনুযায়ী জীবনযাত্রা নির্বাহ করা কঠিন হয়ে যায়। এটা তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। অন্যদিকে দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে লাভবান হচ্ছে মধ্যস্বত্বভোগী, বিক্রেতা ও সিন্ডিকেট গ্রুপ। এটি সমাজে কালো টাকা তৈরি করতে সাহায্য করে। এতে দেশের অগ্রগতি নষ্ট হয়। এটি স্থিতিশীলতা ও অর্থনৈতিক প্রবৃদ্ধি নষ্ট করে। এটি আমাদের উন্নয়নের পথে একটি বড় বাধা হিসেবে দাঁড়িয়েছে। এটি ব্যাপক দুর্নীতি ও নৈতিক অবক্ষয় সৃষ্টি করে।
দ্রব্যমূল্য বৃদ্ধি যত তাড়াতাড়ি নিয়ন্ত্রণ করা যায় আমাদের জাতীয় উন্নয়নকে অব্যাহত রাখার জন্য ততই মঙ্গল। তো এই হলো দ্রব্যমূল্য বা প্রাইস হাইকের উপর খুব সহজভাবে লিখিত প্যারাগ্রাফ। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা এবং শেয়ার করবা। তো সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।